তা কোথায় যাচ্ছ দৌড়ে এসি নিয়ে? মাত্র 8,000 টাকা এসি, মাত্র 8,000 টাকা। 8,000 টাকা এসি কোথায় গো? এই নওপাড়া মেট্রো থেকে 2 মিনিটের রাস্তা। তা তোমরা নাকি 8,000 টাকা এসি দিয়ে দিচ্ছ? 8,000 টাকা এসি কি এসি আছে? 8,000 টাকা দেখাও। 1 টনের ভিডিওকন পেয়ে যাবে, আচ্ছা। অনিটা পেয়ে যাবে 1 টনের মধ্যে। 8,000 টাকার মধ্যে? 8,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। শুধু 1 টন না দাদা, তার সাথে আমার 1.5 টন 2 টন সব ধরনের প্রোডাক্ট, 1.5 টন এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আচ্ছা। মাত্র 14,000 টাকা। 14,000 টাকা 1.5 টন পেয়ে যাচ্ছে। 14,000 টাকা। 2 টন যদি প্যানাসোনিকের মতো যে 2 টনের প্যানাসোনিক আছে, আচ্ছা। মাত্র পেয়ে যাবেন 17,500 কি কোম্পানি আছে দাদা তোমাদের কাছে এসি? নানান ধরনের কোম্পানি, এলজি আছে, ভিডিওকন আছে, ভোল্টাস আছে, ওই স্যামসাং আছে, ওয়ালপুরও দেখতে পাচ্ছি এখানে রয়েছে। নানান ধরনের প্রোডাক্ট আছে। এই স্যামসাংটা দেখুন, এই স্যামসাং এর প্রিন্টেড উপরে খুব সুন্দর মডেল আছে। বাহ। ভোল্টাস আছে, ভোল্টাস চেরি কালারের খুব ডিমান্ডেড প্রোডাক্ট, চেরি কালারের। যা নেবে সব 8,000 থেকে শুরু আছে 1 টনে। 8,000 টাকা শুরু আছে 1 টনের। আচ্ছা 1 টন আপনি 8,000 টাকা দিয়ে এসি নিতে চান তাহলে অনলি এক্সচেঞ্জ ভ্যালুতে আচ্ছা। আপনার বাড়ির যে কোনো পুরনো এসি যে কোনো কন্ডিশনে থাকুক আমাকে দেবেন, দিয়ে আমার কাছ থেকে একটা 8,000 টাকা দিয়ে এসি নিয়ে চলে যাবে। বাহ। আর যদি অনলি সেল হিসাবে নেন 1 টন উইন্ডো মাত্র 8,000 টাকা থেকে স্টার্ট। বিস্তারিত জানতে স্ক্রিন দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। আর আসতে হবে নওপাড়া, দমদম নওপাড়া মেট্রো স্টেশনের পাশে।